আসসালামু আলাইকুম মাই ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পটেটো স্মাইল কুকিজ। এটি বাচ্চাদের খুব পছন্দের একটা কুকিজ। চলুন তাহলে দেখে নিই এটি কিভাবে তৈরি করতে হবে। প্রথমে আমি একটি বাটিতে 1 কাপ পরিমাণ ম্যাশ করা আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং সামান্য পরিমাণের গোলমরিচগুলো। এবার এগুলোকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর যদি মনে হয় যে এখানে আর একটু পানির দরকার আছে ডোটি তৈরি করার জন্য, তাহলে একটু পানি ইউজ করতে হবে। আমি এখানে খুব সামান্য পরিমাণে একটু পানি ইউজ করছি। পানিটা দিয়ে আমি ডোটিকে তৈরি করে নিচ্ছি। বাস আমার ডোটি তৈরি হয়ে গেছে। এবার এতে আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ডোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলটি আমার ডোর সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ডোটি আমার অনেক সফট হয়েছে। এবার আমি ডোটি থেকে খুব সামান্য পরিমাণে নিয়ে রুটির মতো করে বেলে নিচ্ছি। বাস রুটিটি আমার বেলা হয়ে গেছে। এবার আমি এটার সাহায্যে এগুলোকে রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে অন্য কোনো কিছু দিয়েও এটাকে রাউন্ড শেপ দিতে পারেন। বাস এটা আমার কাটা হয়ে গেছে। দেখেন এটি দেখতে কত সুন্দর হয়েছে। প্রত্যেকটিকে এভাবে করে আমি কেটে নিচ্ছি। এবার আমি একটি স্টোর সাহায্যে এগুলোর চোখ দিয়ে দিচ্ছি। এবং একটি চামচের সাহায্যে ওদেরকে একটু হাসিয়ে দিচ্ছি।
বাস এবার এগুলোকে আমি ডুবো তেলে লালচে করে মচমচে করে ভেজে নিচ্ছি। বাস তৈরি হয়ে গেল আমার পটেটো স্মাইল কুকিজ। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আমি আবার ফিরে আসবো আপনাদের জন্য নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।